আমেরিকা পর্যন্ত হযরত মুহাম্মদের আদর্শ ছড়িয়ে যাবে, কেউ ধরে আটকাতে পারে। দুপুর শর্মা তুমি এই সমস্ত মহামনীষীদের কাছে তাদের কাছে তো একবার দেখলে না তারা কি বলেছে? স্বামী বিবেকানন্দ বলেছে হযরত মুহাম্মদ ছিলেন সাম্যের, মৈত্রী, প্রেম, ভালোবাসা, নির্যাতিত, নিষ্পেষিত, অবহেলিত শনিটি মহাকাশ কেন, মহাচন্দ্রের কেন, মহাগ্রহ পার হয়ে চলে যাবে। এত তিনি সম্মানে এবং এত তিনি উদার মানবতার নবী, তাকে তুমি কলঙ্কিত করেছ। তুমি এবং তোমার দল যারা এই ফলে যেভাবে মুসলমানদের থেকে আলাদা করে দিয়ে খেপিয়ে তুলতে চাচ্ছ, তুমি জেনে রেখে দাও, তুমি বাঘের পিঠে চেপেছ, তুমি বাঘ নিয়ে খেলা করছ। আমরা ভারতবর্ষের স্বাধীনতা থেকে আমরা রক্ষা করি। আজ আমরা সেই আইনের দ্বারস্থ হয়ে গণস্বাক্ষর